আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইয়াসমিনস কিচেন। আজ আমি শীতকালীন একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে তেলের পিঠা। বিভিন্ন অঞ্চল ভেদে এটাকে তেলের পিঠা, ভাজা পিঠা বা পোয়া পিঠা বলা হয়। নাম যাই হোক, এটা খুবই মজাদার একটি পিঠা। চলুন দেখে নিই এটা তৈরি করতে আমার কী কী লাগবে। চালের গুঁড়ি 2 কাপ, ময়দা 1 কাপ, গুড় গ্রেট করা 1 কাপ, নারকেল কোরানো আধা কাপ, মৌরি আধা চা চামচ, লবণ 1 চিমটি এবং তেল পরিমাণ মতো। প্রথমে ছোট্ট একটি প্যানে 1 কাপ গ্রেট করা খেজুরের গুড় নিয়ে নিচ্ছি এবং এতে আধা কাপ পানি দিয়ে অল্প জালে গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়ের পানিটা ফুটে উঠেছে এবং গুড় ভালোভাবে গলে গেছে। বেশিক্ষণ গুড় চুলায় রাখা যাবে না, তাহলে এটা পুড়ে যাবে। এখন আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিব। একটা মিক্সিং বোলে আমি 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি। গুঁড়িটা আমার বাসায় করা। আমি আতপ চাল এবং সিদ্ধ চাল এই 2 রকমের চাল মিশিয়ে গুঁড়িটা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দা দিলে পিঠা একটু সফট হবে। ময়দা এবং চালের গুঁড়ি একটু মিশিয়ে নিচ্ছি। গুড়ের পানিটা হালকা গরম অবস্থায় যখন একটা আঙ্গুর ডিপ করা যাবে, এমন গরম থাকতেই এটা চালের গুঁড়িতে দিয়ে দিতে হবে। আমি গুড় একটা পাতলা কাপড়ের ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ গুড়ে বেশিরভাগ ক্ষেত্রে ময়লা থাকে। এবার সব উপকরণ একসাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি আরও আধা কাপ পানি নিয়েছি, তবে অল্প অল্প দিব। একবারে বেশি পানি দেয়া যাবে না, কারণ ব্যাটারটা একটু ঘন টাইপের হবে, অনেকটা কেকের ব্যাটারের মতো। একটু ফেটিয়ে নিচ্ছি। এভাবে ফেটিয়ে নিলে এয়ার বাবলস ক্রিয়েট হবে, এতে পিঠা ভালো ফুলবে। এখন আধা কাপ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল পিঠার টেস্ট অনেক বাড়িয়ে দিবে। তারপর 1 চিমটি অর্থাৎ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিচ্ছি এবং আধা চা চামচ মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে দিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্ট দিতে হবে। তো ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট হয়ে গেছে। ব্যাটারটা আবার ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। কনসিস্টেন্সি ঠিক এমনটাই থাকবে। এখন পিঠাগুলো ভেজে নিব। পিঠা ভাজার জন্য আমি একটা লোহার কড়াই নিয়েছি। ট্র্যাডিশনালি তেলের পিঠা এমন একটা কড়াইতেই ভাজা হয়। তারপর ডালের গোল চামচ দিয়ে 1 চামচ করে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জাল মোটামুটি লো হিটে থাকবে। এভাবেই উল্টে পাল্টে পিঠার দুপাশ ভেজে নিব। পিঠা ভাজা হয়ে গেলে একটা কাঠি দিয়ে পিঠা তুলে নিব। সাধারণত এই পিঠা কাঠি দিয়েই তোলা হয়, এতে তেলটা সহজে ঝরে যায় এবং পিঠা তুলতেও সহজ হয়। এভাবেই সব পিঠা ভেজে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি তেলের পিঠার পারফেক্ট রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।